ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তানজিলা স্টাইল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আশা করছি আমার সকল ভিউয়ার্স ভাইরা আপুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো কিছুদিন হচ্ছে বাবুর আব্বুকে বলতেছিলাম ব্লেন্ডার আনতে, তো আগের ব্লেন্ডারটা দেখা গেছে খারাপ হয়ে গিয়েছে। তো কাল হচ্ছে তিনি স্যালারি পেয়ে সাথে সাথে হচ্ছে নিয়ে এসেছে। অ্যান্ড আমার কাছে তো খুবই ভালোই লাগছে, কারণ সংসারে যে কোনো একটা জিনিস হোক, সেটা 50 টাকার কি 100 টাকার কি অনেক দামি জিনিস, কিন্তু খুবই কিন্তু ভালো লাগে সংসারের জন্য কিছু কিনে সাজানো। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এই তো ব্লেন্ডারটা আমরা হচ্ছে রাতে যখন এনেছি সবাই একটু খুলে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড আগেও কয়েকটা ইউজ করেছি, নোভা, তারপর ওয়ালটনের। দেখা যায় কিছুদিন ভালোভাবে ইউজ না করতে দেখা যায় মোটরটা খারাপ হয়ে যেত, ওটা ঠিক করো, এটা ঠিক হবে কি না হবে। তো এবার ফাইনালি একটা ভালো একটা ব্র্যান্ডের এবং একটু ভালো প্রাইস দিয়ে এই ব্র্যান্ডটা নিয়ে এসেছে। তো এটা হচ্ছে এই যে প্যাকেটিংটা, আর এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ডের এটা। আর হচ্ছে এটা ওয়াট হচ্ছে 850 ওয়াটের। অ্যান্ড 1 বছরের হচ্ছে গ্যারান্টি দিয়েছে এবং কোয়ালিটি খুবই ভালো। তো আমি একটু এক এক করে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, একটু বেবি টাইপের কালার। অ্যান্ড এটা হচ্ছে এটার মিডিয়াম সাইজটা। আর এটা কিন্তু পুরোটাই হচ্ছে স্টিলের এবং ঢাকনাটা হচ্ছে কিছুটা প্লাস্টিকের এবং হচ্ছে একটু রাবার টাইপের। এই যে ঢাকনাটা এটা প্লাস্টিক এবং সাইডের ব্ল্যাকটা হচ্ছে রাবার টাইপের, আর ফুল হচ্ছে স্টিলের। এটা খুবই ভালো, প্রাইসটা একটু বেশি পড়লেও। আগেরগুলো দেখা গেছে কিছুদিন ইউজ করেছি খারাপ হয়ে গিয়েছে, এবং ওগুলো দেখা গেছে 2025 করে কিনেছি। এটার প্রাইসটাও যেরকমের, এটা দেখতেও কিন্তু খুবই ভালো। আদা রসুন, তারপর হচ্ছে আপনি চাল গুঁড়ো করতে পারবেন, ডাল যেগুলো আমরা বাটি ওগুলো কিন্তু মিহি করা যাবে, কিমা মিহি করা যাবে। তো অনেক কিছুই কিন্তু ব্লেন্ডার করা যাবে। তারপর শরবত, যাবতীয় সব কিছু। এটা হচ্ছে শুকনো যেগুলো ফাঁকি করার, জিরা, গরম মশলা, তারপরে যাবতীয় গুঁড়া মশলাগুলো যেগুলো শুকনো, ওগুলো কিন্তু ফাঁকি করা যাবে ছোটোটায়। আর এটা হচ্ছে এই যে মটরটা কিন্তু খুবই ভারী, 4 থেকে 5 কেজির মতো ভারী হবে। তা আমি হচ্ছে একটু জিরা নিয়েছি ভেজে, এটা হচ্ছে গুঁড়ো করে নিব। আমি ছোট বক্সটাতে নিয়ে নিয়েছি। তো খুবই কিন্তু অল্প সময় হয়ে গিয়েছে। আমি 2 বার জাস্ট মনে হয় 10 সেকেন্ড করে দিয়েছিলাম, একদম কিন্তু মিহি হয়ে গিয়েছে। তো জিরা এর বেশি আর করবো না মিহি। তো আমি হচ্ছে দুপুরের জন্য এখন রান্না করে নিব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। করলা ভাজি করব, আর হচ্ছে ডাল রান্না করব। দেখা যায় খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয়, গ্যাস থাকে না, গ্যাস চলে যায়। তো কয়েকদিন তো এখন বাসায় আছি, না হলে দেখা যায় আয়নের স্কুলে নিয়ে ওকে দৌড়াদৌড়ি করতে হয়, ওর পিছু অনেক টাইম চলে যায়। তো তাড়াহুড়ো করে রান্না করতে হতো। তো এখনও একই অবস্থা, গ্যাস চলে যায়, এর জন্য তাড়াতাড়ি রান্না করতে হয়। তো আমি একে একে সব মশলা অ্যাড করে হচ্ছে আমি এখানে মশলাটাকে কষিয়ে নিব। তো এখন অফিস, তারপরে স্কুল সবই কিন্তু এখন বন্ধ দিয়ে দিয়েছে। অনেকেই কিন্তু গ্রামের বাড়ি যাচ্ছে ঈদ করতে। তো আমাদের আর যাওয়া হবে না, আমরা ঢাকাতে মনে হয় ঈদ করা হবে। আর দেখা গেছে অনেক ঈদের টাইমে তেমন একটা যাওয়া হয় না দেশে। তো ঢাকা বসে ঈদ কোরবানি করাই হয়। শ্বশুর শাশুড়ি এখানে, আমার হাজব্যান্ড তো শ্বশুর বাড়ি গিয়ে সে ঈদ করবে না কখনোই। তো এই জন্য ঢাকাতে ঈদ করবো। এরপরে হয়তো গ্রামের বাড়ি যেতে পারি এমনি বেড়াতে। তো এদিকে গোশটা কষানো হতে থাক, আমি হচ্ছে অন্য কাজ করে নিব। আজকে হচ্ছে ফ্রিজটা একটু ক্লিন করে নিব। অনেক দিন হয়েছে ফ্রিজটা পরিষ্কার করা হয় না। সেই রোজার ঈদে করেছিলাম অনেকটা। নর্মাল ফ্রিজে দেখা যায় অনেক জিনিসপত্র নর্মালি রাখা হয়ে যায়, অনেক কিন্তু ময়লা পড়ে নর্মাল ফ্রিজে। তা আমাদের ফ্রিজটা অত বেশি একটা কিন্তু বড় না, মিডিয়াম সাইজ হয়ে যায় আমাদের।
এরপর চেঞ্জ করলে ইনশাল্লাহ ভালো ফ্রিজ, বড় ফ্রিজে কিনবো ডাবল ডোরের। তো এগুলো হচ্ছে গ্লাস সিস্টেমের, আর কিছুটা হচ্ছে চাচের টাইপের। এই যে, তো এগুলো হচ্ছে আমি সেলফগুলো হচ্ছে আমি ওয়াশ করে তারপর হচ্ছে রেখে দিয়েছি। অ্যান্ড এই ফ্রিজটা কিন্তু অনেক বছর আগের, আমার বিয়েরও প্রায় 10 থেকে 12 বছরের মতো হয়ে গিয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এরপরে চেঞ্জ করলে ভালো, ইনশাল্লাহ ভালো একটা ফ্রিজ কিনবো পছন্দ অনুযায়ী। তো এদিকে গোশটা কিন্তু আমি কোনো ঝোল অ্যাড করিনি, চিকেন থেকে যে পানিটা বেরিয়েছে এটা দিয়ে হচ্ছে আমি ভুনো ভুনো করে জাস্ট রান্না করে নিব। দেখা যায় ব্রয়লার মুরগি ঝোল রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে না তেমন একটা। তো এখানে হচ্ছে আমি ক্লিন করে নিচ্ছি ফ্রিজটা। এদিকে আমি হচ্ছে একটু গুঁড়ো পাউডার নিয়ে পানি দিয়ে জাস্ট একটা জাল দিয়ে আমি হচ্ছে এগুলো ক্লিন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন থাকে থাকে প্রচুর ময়লা পড়েছে, এবং যদি ফ্রিজে দুর্গন্ধ আসে আপনারা চাইলে একটু লেবু কেটে দেন হচ্ছে ফ্রিজে রেখে দিবেন, খুব ভালো একটা ফ্লেভার ঘ্রাণ আসবে, মানে দুর্গন্ধটা চলে যাবে। ময়লা ফ্রিজে দুর্গন্ধ থাকে, অনেক খাবার রাখা হয়, সবজি রাখা হয়, দেখা যায় সব কিছু মিক্স করে কিন্তু একটা দুর্গন্ধ হয় এবং ময়লাও কিন্তু হয়। তা আমি ভালো করে হচ্ছে সাইডগুলো হচ্ছে এভাবে ডলে ডলে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি একটা ভিজা তোয়ালে দিয়ে ন্যাকড়া দিয়ে আমি হচ্ছে এর উপরে এখন হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। এক্সট্রা আর কোনো পানি ঢালছি না এর উপরে, জাস্ট 2 থেকে 3 বার কাপড়টা ধুয়ে দেন হচ্ছে আমি ফ্রিজটাকে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আমি একইভাবে নিচেরগুলো করে নিব। এখানে অনেক বরফ জমেছিল। তো এদিকে এই যে গোশটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে, আর ওদিকে ভাতটাও হয়ে গিয়েছে। করলা ভাজিটা করে নিব। এটা নামানোর আগে হচ্ছে আমি একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসবে। তাই তো টুকিটাকি নর্মালি রান্নাবান্না শেষ করলাম, এখন হচ্ছে বাকি কাজগুলো আস্তে আস্তে করে নেব। আর এদিকে এই যে আমার ফ্রিজটা কিন্তু খুব ভালোভাবে ডিপ ক্লিন হয়ে গিয়েছে। দেখা যায় কাজ করার ভিডিও করা একসাথে কিন্তু হয় না, তার জন্য কিন্তু আমি অল্প অল্প জাস্ট ভিডিও করেছিলাম, ওভাবে ফুল ভিডিও কিন্তু আমি করতে পারিনি। দেখা যায় কাজ করা তারপর ভিডিও করা কিন্তু হয় না। তো তারপর আমি সেলফগুলো সবগুলো হচ্ছে লাগিয়ে নিয়েছি এবং ড্রয়ারগুলো হচ্ছে আমি ফ্রিজে লাগিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে কিন্তু ফুল একদম ডিপ ক্লিন। ঠিক আছে, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।